চলুন আজ আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে রেলের রিটায়ারিং রুম বুক করে। তো এই রুমগুলো একটু কমে হয়, তাই আপনারা হোটেলের বদলে এই রিটায়ারিং রুম বুক করতে পারেন। আমি এই রুম বুক করার সাথে সাথে রুমটা কেমন হয় সেটাও দেখিয়ে দেব। তো চলুন আজকে আমি নিউ জলপাইগুড়ির রুমটা কিভাবে বুক করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তবে একটা কথা বলে রাখি যে আপনাদের কনফার্ম টিকিট থাকলে তবেই আপনারা এই রেলের রুমগুলো বুক করতে পারবেন। তাহলে চলুন এবার কম্পিউটার স্ক্রিনে যাই এবং সব কিছু দেখিয়ে দিই। প্রথমে আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন, তারপর সেখানে গিয়ে লিখবেন IRCTC। দেখবেন প্রথমেই রেলের ওয়েবসাইটটা চলে এসেছে, এখানে আপনারা ক্লিক করবেন। এরপর এটা ওকে করে দেবেন। তারপর দেখুন উপরে লেখা রয়েছে হলিডে। হলিডেতে ক্লিক করে নিচে দেখবেন স্টে বলে লেখা আছে, এখানে ক্লিক করে রিটায়ারিং রুম। এবার দেখুন এখানে লেখা রয়েছে এন্টার পিএনআর নম্বর, এখানে আপনার টিকিটের পিএনআর নাম্বারটা দিয়ে দেবেন। পিএনআর নাম্বার দেওয়ার পরে এখানে সার্চ করবেন। সার্চ করার পরে এখানে লগইনের অপশান দেবে। তো এখানে আপনারা গেস্ট ইউজার লগইনে ক্লিক করে আপনাদের ইমেল আইডি আর ফোন নাম্বার দিয়ে লগ ইন করবেন। এবার এখানে দেখুন ডিটেলস দেওয়া থাকবে টিকিটের, এবং এখানে সোর্স স্টেশন এবং ডেস্টিনেশন স্টেশন। তো আপনারা কোন জায়গার রুম বুক করতে যাচ্ছেন, যে স্টেশন থেকে যাচ্ছেন না যেখানে যাবেন। তো যেখানে যাবেন যেহেতু নিউ জলপাইগুড়ি, তো এখানে নিউ জলপাইগুড়ি আমি সিলেক্ট করে দিলাম। এবার ডেট কবে চেক ইন করবেন আর কবে ডেট চেক আউট করবেন, তো আমি এখানে চেক ইন ডেট দিয়ে দিলাম। এবার চেক আউট ডেটও দিয়ে দিলাম। এবার বেড টাইপ দেখুন এখানে ডরমেটরি ডবল ও সিঙ্গেল, তো আমি এখানে ডবল সিলেক্ট করলাম। এবার এসি স্ট্যাটাসে অল রাখবো এবং কোটাতে জেনারেল রেখে চেক অ্যাবিলিটিতে ক্লিক করব। তো উপরে দেখুন একটা মেসেজ দিয়েছে, এটাকে ওকে করে দেবো। এবার দেখুন যে যে রুম ফাঁকা আছে, কখন কখন থেকে কখন ফাঁকা আছে, কত রেট, সব ডিটেলস এখানে দেয়া আছে। তো আপনারা সেগুলো প্রথমে দেখে নেবেন। দেখে নিয়ে আপনাদের যে টাইমটা পছন্দ সেটা সিলেক্ট করবেন। এখানে দেখুন একটা চেক বক্স রয়েছে, ওই চেক বক্সে আপনারা একটা টিক দিয়ে দেবেন। তো এখানে রুম নাম্বার 13 চেক বক্সে ক্লিক করলাম এবং রাত 8টা থেকে সকাল 8টার যে স্লটটা আছে সেই বক্সের চেক বক্সে ক্লিক করলাম। এবার প্যাসেঞ্জারের নাম চলে আসবে, যেহেতু আমি একা তাই একজন নাম দেখাচ্ছে। যদি এখানে আপনারা দুজন তিনজন থাকেন তো এখানে দুজন তিনজনের নাম দেয়া থাকবে। তো এইবার এখানে এই যা ফিল আপ করতে হবে, টাইটেলে দেবেন মিস্টার মিসেস যাই হোক একজনের নাম দিতে হবে, তারপরে ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম, তারপরে ইমেল আইডি এবং ফোন নাম্বার, তারপর আছে কান্ট্রি, স্ট্রিট নেম, সিটি নেম এবং বাড়ির সম্পূর্ণ ঠিকানা ও পিনকোড। এরপর দেবেন যে কোনো একটা আইডি কার্ড। তো এখানে আমি আধার কার্ড দিয়ে দিলাম আর আধার কার্ডের নাম্বার দিয়ে দিলাম। দিয়ে এবার প্রসিডে ক্লিক করলাম। তো এখানে আপনার প্রিভিউটা একবার দেখে নেবেন, কত কি কাটছে, কত জিএসটি সব দেয়া আছে। দিয়ে এবার মেক পেমেন্টে ক্লিক করবেন। এখানে যে আপনি নাম্বার দিয়েছেন মোবাইল নাম্বার, সেই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিয়ে ভেরিফাই করতে হবে। তো এরপর চলে আসবে পেমেন্টের অপশান। আপনি কিভাবে পেমেন্ট করবেন, তো এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে, ক্রেডিট কার্ড, নেট ব্যাঙ্কিং, ইউপিআই, ফোনপে, ওয়ালেট। এর মধ্যে আপনাদের যেটা সুবিধা সেটা দিয়ে আপনারা পেমেন্ট করতে পারেন। তো এখানে আমি ক্রেডিট কার্ড ও ডেবিট কার্ডের অপশানটা সিলেক্ট করলাম, কারণ এখানে আমি এটিএম কার্ড দিয়ে পেমেন্ট করব।
এবার আপনারা এখানে কার্ডের ডিটেলস বসিয়ে নেক্সট করবেন, করলে এবার আপনাদের যে মোবাইল নাম্বার ব্যাংকের সাথে রেজিস্টার করা সেখানে একটা ওটিপি আসবে। এবার আপনারা ওটিপিটা দিয়ে দেবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন, দেখবেন পেমেন্ট সাকসেসফুল হয়ে গেছে। তো পেমেন্ট সাকসেসফুল হওয়ার পরে এইরকম একটা পেজ চলে আসবে। এরপর আপনারা উপরে নিজের অ্যাকাউন্টের ওখানে চলে যাবেন, ওখানে ক্লিক করে দেখবেন মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো প্রথমেই পেয়ে যাবেন আপনাদের রুম বুকের স্ট্যাটাসটা। এখানে দেখুন সমস্ত ডিটেলস দেওয়া আছে এবং ডান দিকে প্রিন্টের অপশান আছে। এই প্রিন্টে ক্লিক করলে আপনাদের রিটায়ারি রুমের পেজটা আপনারা পেয়ে যাবেন। এই পেজটা আপনারা প্রিন্ট করে নিয়ে রেখে দেবেন। যখন আপনারা স্টেশনে যাবেন তখন এই প্রিন্ট আউটটা সেখানে গিয়ে এন্ট্রি করাতে হবে। চলুন তাহলে এবার রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। তাহলে রিটায়ারি রুম কিভাবে বুক করতে হবে সেটা আপনারা জেনে গেলেন। যদি কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, আমি ডিটেলস জানিয়ে দেব। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভ্রমণের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, নমস্কার।